তো গাইস চলে এসেছি আমাদের চ্যানেলের প্রথম ভিডিও নিয়ে। তো স্টার্ট করলাম নিড ফর স্পিড। তো এখন আমাদের রিং দেখাচ্ছে, রিং ইলেকট্রিক আর্টস প্রেজেন্ট। ভাই এখানে ব্যাকলাইটটা কিন্তু সেরা আছে না? আই থিঙ্ক এটা ফারারি আছে। ব্ল্যাক বক্স প্রোডাকশন। ও ভাই গাড়িটাকে দেখো ভাই, অসাম ভাই অসাম। এই গাড়িটা দিয়ে राइड लो तो फुल मौज लेके যাবে, मौज मौज। आज तेरा भाई सबको फोड़ देगा इस गाड़ी में। और এটা মনে হয় আমি মানে গেমের হিরো, মানে আমি, আমাকে দেখো মেরে চোখ টোক ফাটিয়ে দিয়েছে মেরে। ও ঘুমাচ্ছি আমি এখন কত শান্তিতে। মনে হচ্ছে পিছনটা ঘুরছে। এই আমি এখন জেগে গেছি, এবার গাড়িটা নিয়ে উড়াবো। বুম বুম। গাড়ি তো চালা। ওর হাত বাঁধা মনে হচ্ছে। এটা আবার কি সেন্স? ও ভাই আমাকে ওপর থেকে ফেলে দেবে মনে হয়, এটা ভেঙে বেরোবো আমি। দেখা যাক কি হয়। আই এম সো এক্সাইটেড গাইস। ও ভাই ফেলে দিল ভাই, ছেড়ে দিল। এটা মনে হয় ভেঙে, আমি শিওর মনে হয় এটা ভেঙে বেরোবো আমি, শিওর, আই এম শিওর। ও পড়ছে এবার, টেনে বেঁধে দিল ভাই। আমাকে চেপে দিচ্ছে, বানিয়ে গেছে। আচ্ছা ভাই ভাঙতে হবে। এই ভাঙ ভাঙ উঠতেই হবে। ভাই উঠে গেছে, চলো মানে আমি উঠে গেছি গাইজ। এবার এখান থেকে মনে হয় পালাতে হবে। বন্ধু ভাই এটা রেসিং গেম চালু করেছি না ফাইটিং গেম চালু করেছি বুঝতে পারছি না। আচ্ছা এই গাড়িটা নিয়ে মনে হয় পালাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, গাড়ি নিয়েছি। ও ধামাকাদার এন্ট্রি। চলো স্টার্ট দ্য গেম। এটা কোনো কভার কেন? ওটা আচ্ছা গাড়ি এখানে ভেঙে। ও ভাই দুজন চলে এসছে ভাই, ভাই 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 ভাগ। তোর ডালেগা সব, তোর ডালেগা। সব ভেঙে গেছে। এই গুলি মারছে ভাই। আচ্ছা সামনে দিয়ে পাস হয়ে গেল। ভাই ক্যামেরা চেঞ্জ হয়ে গেছে রে, ক্যামেরা চেঞ্জ হয়ে গেছে। ক্যামেরা হ্যাঁ ঠিক আছে। ভাই এত গুলি কে চালায় ভাই? मार मजा सबसे बात क्या बदला लेगा तेरा भाई यार। भाई बेचेगा जी भाई। अच्छा मिशन शेष এখানেই। ঠিক আছে দেখছি কি হয়। ও
ভাই মাংস উঠছে, তো আবার রাজহাঁস কাটছে। তোমরা হাঁস খেয়েছো কোনো? তোমরা খাবে কি করে? তোমরা তো ভিখারি। আমার গার্লফ্রেন্ড, আসল লাইফে তো আর গার্লফ্রেন্ড হলো না, গেমিং লাইফে নেই গার্লফ্রেন্ড হলো, কি আছে সব নিয়ে চলবে। ও ভাই এটা আমার গার্লফ্রেন্ড না কোনো? না না না, আচ্ছা এর হয়ে আমাকে রেসিং করতে হবে। চলো হবে, তোমার হয়ে রেসিং করবো। আচ্ছা দাঁড়া, এদের কি বলতে চাইছে, বক্তব্য কি? Right now. Yes or no? You knew the answer before I even walked through the door. The race is from San Fran to New York. The best racers ever assembled. You win, I will handle your problem and give you a 10% cut. Whoa, whoa, whoa. 10%? The purse is 25 million. Do the math. After you. আচ্ছা কিছু আমাকে দেবে মনে হয় এখান থেকে। অরেঞ্জ হচ্ছে ক্যামেরা, আচ্ছা রেখে দিল। আচ্ছা উপরে যাচ্ছে, কেউ নেবে, দেখা যাক কোন ভাই নেয় এটা। ভাই তো জনি সিন্স টাকলা, দেখো টাকলা, ছাওয়াটাই টাকলা, নির্ঘাত জনি সিন্স দিচ্ছে ভাই। জনি সিন্সও গেমে আছে, খেলা হবে তার মানে নিশ্চয়ই পরবর্তীকালে। মোবাইলটা এলো, আচ্ছা না এটা মোবাইল না, এটা ট্যাব আছে, ট্যাব। This will keep us in touch. Now we have to get you a car. ম্যাপ দেখিয়ে দিল। Cars. I got covered. ভিডিওগুলো না স্কিপ করা যায় না, নাহলে গাই সত্যি আমি স্কিপ করে করে গেমটা খেলতাম। এত ভিডিও দিচ্ছে না, আবার ভিডিও না দেখলে গেমটা বোঝাও যাবে না। অ্যাম্বার কাডিরো, আচ্ছা 4 hours later, 4 ঘন্টা কে বাদ। আচ্ছা 4 ঘন্টা পরে আমি কোথায়, দেখা যায়। এই এখন আমি সামনে খুলছি, আচ্ছা আমি দোকান দেবো। आलू ले लो, भिंडी ले लो, सब ले लो। ও ভাই এটা গাড়ির গ্যারেজ। আচ্ছা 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 গাড়ির গ্যারেজ, কোন গাড়িটা নেবো বলো? প্রথমে কি নেবো? BMW ভালো স্পিড আছে কিন্তু লুকিংসটা পোষাচ্ছে না। 306 স্পিড, আচ্ছা নিসান হলো না, কোথাও না। ফোর্ড, এই কোম্পানিটার নাম আমি জানি না ইয়ার। এই গাড়িটা চয়েস, আচ্ছা গাড়িটা নিয়ে স্টার্টিং হলো রেস। বেরোবো, হ্যাঁ এই এত কল করছে না, বিচ্ছু কল লাগছে ভাই। ডাইরেক্ট স্টার্ট কর না ভাই, এবার সহ্য হচ্ছে না গেমটার জন্য। সাপোজ একটা মিশন জাস্ট স্কেপ করে বেরালাম নাকি, ইচ্ছে করে নেই খেলতে। এবার বেরিয়ে গেছি, আচ্ছা 20 মিনিট হয়ে গেছে। চলো রেস টু নো হিলস, আচ্ছা আমি মুভ প্লেয়ার। টানো টানো, सबका बदला चाचा का, चाची का, नानी का, नाना का, सबका बदला सबको Okay, yeah, this is definitely some kind of street race. Roll back up as soon as you can. Copy that. Multiple units already en route. ও ভাই পুলিশের গাড়ি চলে গেল ডান দিকে। আচ্ছা পুলিশ আমাদেরকে
All right, this situation's heating up. Where's that backup? Copy that. We're rolling. Affirmative on cover. भाई पीछे वाला गाड़ी है You better send more units. We're outnumbered at least 20 to 1 up सामने here. नहीं आने का सबको फोड़ Copy देगा that. तेरा Send in भाई everybody I can. Stand by. ओ भाई देखे चला ओ भाई प्लेयर का मेरे चिको ओ ना ड्रॉ कौन आ गई अच्छा भाई कैमरा रिकॉर्ड हो अच्छा पुलिस वाला बोल रहा है वो Copy that. कैमरा पुलिस आगे तो Where the hell are all these guys coming from? HQ's ordered full containment. I want all major roadways to the city shut down now. ओ भाई हमारे यहाँ से Hoga shutting down the city, Jack. You gotta get out now. सामने नहीं आने का They're taking over the street. We need traffic control now. अच्छा आবার आगे चेक पॉइंट से Where the hell are all these guys coming from? HQ's ordered full containment. I want all major roadways to the city shut down now. Hoga shutting down the city, Jack. You gotta get out now. Code 6, they're taking over the street. We need traffic control now. Copy that. Send up containment, Chris. Stand by. Multiple targets on view. Altitude 1, can you clear for backup? Negative, code 3, pursuit with the north side. টোল ট্যাক্সে ঢুকবো মনে হচ্ছে ভাই ইয়াটা জিকে ভাই সিটির মধ্যে ইয়াটা লাগলো না সূর্যের জন্য Patrol units, cancel 1096 and attend the nearest major intersection. Stop all traffic. Repeat, stop all traffic. मगर पाएगा सबको छोड़ के भाग जाएगा मेरा भाई Units be advised, got a code 6 with a police scanner in his vehicle. Keep all roadblock locations off the air. Head for the bridge. খাওয়া গেল বহুত টাকা প্রাইস দিয়েছে পুলিশের গাড়ি আর ক্যামেরা কেন চেঞ্জ হয়ে যাচ্ছে Negative, got a career going way over the limit. Definitely a street racer, dog code 3. Launch visual, will আবার ব্যাংক গাড়িটা স্কিপ করে ওয়াটে করতেই হবে ভাই ও টুকিটাকে দিয়ে বেরোচ্ছে Units coming in from other districts, stand by. দেখি কত কি দৌড়াও আমার কাছে পুলিশের গাড়ি এসছে সিও ম্যাপে পুলিশের গাড়ি দেখাচ্ছে পুলিশের গাড়ি ঠুলবে ঠুলবে করছে সাইকেল দিয়ে দাঁড়াও পাকা নেই পাওগে This guy really knows how to drive. তার সামনে দেখছি তো জাম হয়ে সারা সাইডে সাইড না ভাই শয়তান This situation is getting out of control. Where's my backup? ETA 1 minute, stand by. ভাই সবার আগে যাবে ভাই এটা আমাদের লোকাল হাওড়া ব্রিজ Heads up, got an orange Carrera S out of control. হাওড়া ব্রিজ দিয়ে বেরোচ্ছে ভাই অ্যাক্সিডেন্ট হয়ে গেল রে আর ভাই আবার আগে চেক পয়েন্ট থেকে দিচ্ছে চলে গেল This situation is out of control. Where's our backup? ETA 1 minute, stand by. Heads up, got an orange Carrera S out of control here. Hold position, hold position. भाई गिरा गया वो গানগুলো বেশি ফাস্ট হবে 8 মিনিট হাওয়ায় থাকলে ভালো লাগবে না পুরো ধীরে ধীরে লিখুন কমপ্লিট 8 মিনিট 34 সেকেন্ডে এত কম এত তাড়াতাড়ি করে দিলাম আলাদা লেভেলের গাড়ি চালাচ্ছি আচ্ছা আমি এক মিনিট চালাচ্ছি অরেঞ্জ কালারটাই বেটার ছিল ব্লু কালারের কেমন একটা বাম্বল What? Speak up. Las Vegas. Top টানছে 150 ভাই over টানছে ahead. আমার পাশ দিয়ে আমাকেও টানতে হবে Okay, চল got it. খেলা হবে মানে পপো সময় গাড়ি চেঞ্জ করার সময় তার সাথে কথা বলা যাবে প্রায় সেগুলো
রাইট, আমাদের দিদি বলেছে। ড্রপ করেছে, ড্রপ করে পাস করতে পারছে, ড্রপ পাশেই জিতে গেছে। উইন, আই অ্যাম উইন। দূরে আছি, কাছাকাছি ভেবেছিলাম। আচ্ছা চলো নেক্সট মিশন স্টার্ট। দাও নেক্সট মিশন। যাওয়া যাবে। স্টার্ট। এই ব্যাঙ্গালোর চেক পয়েন্ট রেস্ট আসছে না ভাই, বাবা মাথা ছিল রাতে ম্যাচে এসেছিল পিকআপ টাইম আছে, দেখা যাক এই টাইমের মধ্যে কি ঢুকতে পারবো আমরা। চেক পয়েন্টে আমরা কি ঢুকতে পারবো কি পারবো না, দেখা যাক। চলো লেটস বুম বুম। তেলের ট্যাঙ্কার তেলটা গাড়ি চালানো चलते रहा है। फास्ट चेक पॉइंट लिया, 50 सेकंड एक्स्ट्रा दिल एक्स्ट्रा दिन থাকলে আরাম ছিল, কেউ আটকে দিতে পারবে না ভাই। ও আচ্ছা, এর মধ্যে আমার কোনো এই জ্যাক বেরিয়ে গেলাম, এই জ্যাক বেরিয়ে গেলাম, এই জ্যাক বেরিয়ে গেলাম, এই ট্যাঙ্কারের সামনে গেলাম, এই গাড়ির সামনে দিয়ে আবার ট্যাঙ্কার। চলো আবার চলে এসেছি। এই ব্রিজটার প্রতি যাওয়ার ইচ্ছা আছে। এটা আমাদের ঠিক মা ফ্লাইওভারের মতো না, সাইড কেটে গেছে না, মা ফ্লাইওভার खड़ा सावन की खड़ा। टॉप स्पीड, टॉप स्पीड या टॉप स्पीड टॉप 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 स्पीड। বেশি হাঁটা বলে এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেল তো গাইস তোমাদের জন্য, এগুলো ঠিক।
গাড়ি চালানোর সময় কথা বলছিলাম এটা ফোন করেছিলাম তাই না নাহলে হতো না আমার আচ্ছা ঠিক আছে চলো আবার যাওয়া যাক চলে এসছি আবার সাথী কি হবো টাইম লাগবে না सबको जाएगा तेरा भाई उड़ाए छोड़ो मैं तुमको नहीं छोड़ूंगा दुहाना चेक पॉइंट वाले यू করে দেবো তো আর কাপড় ঠুকবো না ড্রাইভার না তো জানো না আমি যা চালাই না গাড়ি এটা আমি ইচ্ছে করে মারলাম আমি ইচ্ছে করে মেরেছি হ্যাঁ আমি তো ইচ্ছে করে মেরেছি করে যাইনি মারতে হয় না মারলে মারতে করে মারলাম যাওয়া যাক ট্যাঙ্কাতে ফুল ট্যাঙ্ক করে আজকে করে চলে আসবে আবার ট্যাঙ্কার পাস করছি এগোচ্ছি গাড়িগুলো না প্রাইভেট গাড়িগুলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এনজয় করবো আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আশা করি ভালো লেগেছে